এক গ্রীষ্মকালে একটি পিঁপড়ে প্রতিদিন পরিশ্রম করে খাবার সংগ্রহ করত এবং শীতের জন্য তা নিরাপদে মজুত করত। কিন্তু তার বন্ধু ঘাসফড়িং হাসতে হাসতে বলল, তুমি খুব বেশি কাজ করছ, একটু আরাম করো। ঘাসফড়িং গোটা গ্রীষ্ম শুধু গান গেয়ে আর খেলাধুলা করেই সময় কাটাল, কোনো প্রস্তুতি না নিয়ে। কিন্তু শীত আসার পর ঘাসফড়িং ঠান্ডায় কাঁপছিল এবং খুব ক্ষুধার্ত ছিল, আর পিঁপড়ে আরাম করে তার উষ্ণ ঘরে ছিল, যেখানে প্রচুর খাবার মজুদ ছিল। গ্রীষ্মের হাওয়ায় নাচি আমি, গাই আনন্দের গান। কাজের কি দরকার বলো, মজা পেলেই প্রাণ। গ্রীষ্মের হাওয়ায় নাচি আমি, গাই আনন্দের গান। কাজের কি দরকার বলো, মজা পেলে প্রাণ। তুমি খুব পরিশ্রম করো, আরাম করো। ঠান্ডা হাওয়ার দিনগুলোতে গরম পোশাক পরা খুব জরুরি। অনেক সময় আছে গ্রীষ্মকাল মজা করার জন্য। তৃণভূমিতে রৌদ্রোজ্জ্বল দিন, উজ্জ্বল গ্রীষ্মের দিন, ফুল ফোটে, পাখিদের কিচিরমিচির। পিঁপড়াকে খাবার, শস্য, বীজ সামনে পিছনে বহন করতে দেখা যায়। কঠোর পরিশ্রম করছে। ঘাসফড়িং আরাম করছে। ঘাসফড়িং শুয়ে আছে, বেহালা বাজাচ্ছে, নদীর সাথে গান গাইছে। পিঁপড়া শান্তভাবে সাড়া দেয়। পিঁপড়া খাবার ধরে রেখে থেমে যায় এবং উত্তর দেয়, আমি শীতের জন্য প্রস্তুতি নিচ্ছি, তোমারও তাই করা উচিত। ঘাসফড়িং হেসে ফেলে। ঘাসফড়িং কাঁধ ঝাঁকায়, হাসে এবং আবার নাচতে বা গান বাজাতে শুরু করে। অনেক সময় আছে গ্রীষ্মকাল মজা করার জন্য। সময় চলে যায়, পাতা ঝরে পড়ে। সময় শেষ হয়ে যাওয়া বা বিবর্ণ হওয়া। গাছ কমলা হয়ে যাচ্ছে এবং পাতা ঝরে পড়ছে। সামান্য ঠান্ডা, বাতাস বইছে। শীত শুরু হচ্ছে, তুষারপাত। তুষারপাত শুরু হচ্ছে, পৃথিবী সাদা হয়ে যাচ্ছে। পিঁপড়া তার উষ্ণ ঘরে প্রবেশ করছে। আরামদায়ক ঘরের ভেতরে পিঁপড়া। পিঁপড়ার ঘরের ভেতরে মজুদ তাক, উষ্ণ আগুন, আরামদায়ক কম্বল। পিঁপড়া ঠান্ডা থেকে নিরাপদে আনন্দের সাথে খায়। ঠান্ডায় ফড়িং। বাইরে ফড়িং কাঁপছে, ক্ষুধার্ত এবং দুঃখী। সে তুষারের মধ্য দিয়ে ধীরে ধীরে হেঁটে যাচ্ছে। সে দ্বিধাগ্রস্তভাবে দরজায় নক করছে, দেখতে দুঃখী এবং ক্লান্ত। বন্ধু, আমি কি কিছু খাবার খেতে পারি? আমি রান্না করিনি। পিঁপড়া দরজায় উত্তর দেয়। পিঁপড়া অবাক কিন্তু শান্তভাবে দরজা খুলে দেয়। তুমি প্রস্তুতি না নিয়ে সারা গ্রীষ্মে কি করছিলে? ঘাসফড়িং তার ভুল স্বীকার করে। ঘাসফড়িং লজ্জিত হয়ে নিচের দিকে তাকায়। আমি গান গাইছিলাম এবং খেলছিলাম। পিঁপড়া তাকে ভেতরে ঢুকতে দেয়। তাকে ভেতরে ডাকে, ভেতরে এসো, কিন্তু পরের বার মনে রেখো,